গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে দেখো লালটু মানে আমার হাজব্যান্ড কিছুটা চিকেন এনেছিল বাজার থেকে, তার মধ্যে আলাদা করে 3 পিস লেগ কাটিয়ে এনেছে কিছু একটা বানাবে বলে। আমাকেই বলেছিল হেল্প করতে, কিন্তু আমি বললাম আমি এখন পারবো না, তুমি যেটা ভালো পারো সেটাই করো। তো কিন্তু একা একাই এটা পুরো রেসিপিটা করেছে, তো আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এটা রান্নাটা মাইক্রোওয়েভেই করেছিল, যেটা ছিল হচ্ছে চিকেন উইংস কাম ড্রামস্টিক এরকমই বলতে পারো, বা তন্দুর এরকমও একটা কিছু হবে আইটেম। তো খেতে কিন্তু দারুণ ছিল টেস্ট। তো দেখো ফার্স্টেই ম্যারিনেশন করছে, যেটা হচ্ছে সমস্ত মশলা দিয়ে, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর 1 চামচ মতো ভিনিগার, আদা রসুনের পেস্ট 1 চামচ, এটা হচ্ছে রেড চিলি সস, ব্ল্যাক পেপার। এবার ভালো করে এটা ম্যারিনেট করে নেবে। তো পরে হয়তো মনে হয়েছিল যে একটু লেবু দিলে ভালো হতো, ভিনিগার দিলে যদিও লেবু না দিলেও চলে, তবুও কিন্তু একটু সামান্য লেবু অ্যাড করছিল লাস্টে। ভালো করে এটা ম্যারিনেশনটা করে নিচ্ছে হাত দিয়ে, একদম ঘষে ঘষে, যাতে সমস্ত মশলাগুলো এর ভেতরে একদম ঢুকে যায়। লালটু রান্না করতে একদমই ভালোবাসে না, মানে ঠেকায় বেঠাকায় করে ঠিকই, যে যেমন খিচুড়ি বলো বা কোনো ভাজাভুজি খুবই ভালো পারে করতে, কিন্তু একদম ভালোবাসে না। কিন্তু এখন এই সমস্ত রান্নাগুলো মানে কোনো রকম ফ্রাই বলো বা তন্দুর বলো বা মাইক্রোওয়েভে যদি কিছু মনে হয়, ইচ্ছে হয়, তো তখন কিন্তু চটজলদি করে ফেলে, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, যেটা তোমরা আই থিঙ্ক যারা দেখোনি তারা দেখতে পারো। সেটা করেছিল হচ্ছে KFC স্টাইল চিকেন, তো সেটাও কিন্তু দারুণ খেতে ছিল। তোমরা যদি দেখতে চাও আমি ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কটা দিয়ে দেবো, দেখতে পারো। তো দেখো ম্যারিনেশনের জন্য 1 ঘন্টা মতো রেখেছিল। তারপরে ফার্স্টে 1 মিনিট প্রিহিট করে নিয়েছিল। তো তারপর এরকম স্ট্যান্ডে অয়েল ব্রাশ করে এই চিকেনগুলো রেখে তার উপরেও হালকা করে অয়েল ব্রাশ করে নিয়েছিল। তারপর স্ট্যান্ডটা রেখে দিল। আর মাইক্রোওভেনটা অটো কুক, তাই জন্য একটা টাইম সেট করে নিয়েছে, যে টাইমটাতে মাইক্রোওয়েভ প্লাস গ্রিল হয়। তো এটা হতে টোটাল টাইম লেগেছিল 30 মিনিটস মতো। তার মিডিলে একবার বার করে উল্টে দিয়েছিল চিকেনগুলো, উল্টে আর একবার অয়েল ব্রাশ করে নিয়েছিল। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো যে একদিকটা প্রায় ওয়েল কুকড হয়ে গেছে। আর 15 মিনিটস দিলেই কিন্তু এটা অলরেডি রেডি হয়ে যাবে। তো দেখো ফাইনালি রেডি, শুধু সার্ভ করার পালা। মাঝে মাঝে এরকম বরের হাতে খেতে আনএক্সপেক্টেড কিছু ভালোই লাগে, তাই না? তো দেখো একটু পেঁয়াজ, সস আর মিউনিস এই দিয়েই কিন্তু এটা খাওয়া হয়েছে। তো এইরকম কিন্তু চটজলদি স্টার্টার আইটেম কোনো বাড়িতে গেস্ট আসলেও দিতে পারো তোমরা। তো টেস্টটা কিন্তু দারুণ ছিল। তোমরাও বাড়িতে এটা ট্রাই করতে পারো, ট্রাই করলে অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই।